আমাদের টেকসাইগাই ইউটিউব পরিবারের আরেকটা নতুন ভিডিওতে আপনাকে আবার স্বাগত জানাই। আমি অভ্র। এই দুদিন আগে আমাদের চ্যানেলে Oppo F19 Pro Plus 5G একটাই ফোনের কথা বলছি, 3টে ফোন 4টে ফোন নয় কিন্তু। তো সেই ফোনটার রিভিউ এসেছিল, তো তার ভিডিওটা যদি না দেখে থাকেন ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। তো সেই ফোনটাতে 5G আছে। তো যারা 5G চাইছেন না, এখন যারা ভাবছেন 5Gর জন্য আমরা এক্সট্রা টাকা কেন খরচা করব, আমরা 4G ফোন দিয়েই চালাবো, তাদের জন্য ওপো নিয়ে এসছে Oppo F19 Pro। এখানে কিন্তু প্লাসটা নেই আর 5Gটা নেই, তার মানে সব কিছু কি বাদ দিয়ে দেওয়া হলো না? ব্যাপারটা সেরকমও নয়। এই ফোনটার ব্যাপারে আজকে বিশদে বলবো, ওপোর সম্পর্কে দু একটা গল্প বলবো। ভিডিও শেষ অবধি দেখবেন, ভালো লাগলে শেষে গিয়ে লাইক করে দেবেন, খারাপ লাগলে ডিসলাইক বাটনটা সবসময় আপনার জন্য আছে। আর আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব বাটনটা প্রেস না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তাহলে চলুন সরাসরি আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। যারা আমাদের Oppo F19 Pro Plus 5G এই ফোনটার রিভিউ দেখেছিলেন তারা জানেন, আমি সেখানে বলেছিলাম যে ওপ্পোর যত ফোন বিক্রি হয় তার মধ্যে সবথেকে বেশি তাদের বিক্রি হয় F সিরিজের ফোনগুলো। Oppo F17 Pro 6 মাস আগে লঞ্চ করেছিল, সেই ফোনটা প্রচুর বিক্রি হয়েছে, আমরা জানি সেটা। তো সেই ফোনটা থেকে ওপ্পো খুব কিছু চেঞ্জ করেনি F19 Proতে। তারা সেই ব্যাপারগুলোই রেখে ফোনটার অপটিমাইজেশন বেটার করেছে। সেই একই প্রসেসর, একই ব্যাকসাইডের ক্যামেরা, একই রকম মোটামুটি ডিসপ্লে, কিন্তু তার পারফরমেন্স বেটার করেছে তারা সফটওয়্যারের মাধ্যমে। এই 6 মাস ধরে তারা সফটওয়্যারের ব্যাপারে খেটেছে আর কি। এখানে অ্যান্ড্রয়েড 11 আছে, ColorOS 11 আছে, এবং সেই সফটওয়্যারটা খুব ভালোভাবে অপটিমাইজ করা হয়েছে, যার ফলে এখানে ওই একই প্রসেসর দিয়ে আপনারা একটু বেটার গেম প্লে করতে পারবেন। ওই একই ডিসপ্লে আর একটু বেটার এক্সপিরিয়েন্স দেবে আপনাকে। ওই একই ব্যাকসাইডের ক্যামেরা সেটআপ, সেটাতে আপনি আর একটু বেটার ফটো তুলতে পারবেন। তো এই ফোনটাতে স্পেসিফিকেশনস কী আছে, কেমন ফোন, এই ব্যাপারে আপনারা মোটামুটি সবই জানেন। কিন্তু আপনাকে এখানে বলতে চাই, Oppo F19 Pro এই ফোনটা 4G ফোন। এখানে মিডিয়াটেকের হিলিও P95 প্রসেসর আছে। মিডিয়াটেকের হিলিও P95 বা G95 এই দুটো প্রসেসরের মধ্যে মূল তফাৎ হচ্ছে তাদের কোরের, দুটো কোর মাত্র, সেখানেই তফাৎ। এমনিতে 6টা কোর কিন্তু কমন, সেটা হচ্ছে Cortex A55। আর বাকি দুটো কোর, সেখানে মিডিয়াটেকের হিলিও P95 রয়েছে Cortex A75, আর মিডিয়াটেকের হিলিও G95 যেটা, সেই জিতে রয়েছে Cortex A76। তো এই 75 আর 76-এর সামান্য তফাৎ, তার ফলে জিপিইউতে একটু তফাৎ হচ্ছে। টুকটাক স্টার্টার আসছে, সিপিইউ থ্রটলিং টেস্ট করতে গেলে দেখলাম যে একটু আধটু থ্রটল হচ্ছে, কিন্তু সেটা ডে টু ডে লাইফের ইউজের ক্ষেত্রে, নর্মাল গেম প্লের ক্ষেত্রে বিশাল কিছু সমস্যা তৈরি করবে। হ্যাঁ, এই দামে অবশ্যই আরও ভালো প্রসেসর আমরা ওপর থেকে দাবি করতেই পারি ভবিষ্যতে। ওপোর ফোন মানেই 3টে জিনিসের ওপর খুব জোর দেওয়া হবে। প্রথমত, এই ফোনটার লুকস দারুণ, সেটা ওপোর ফোন মানে হবেই, এবং এই ফোনটাতেও তাই। দারুণ লাগছে দেখতে। ব্যাক সাইডে 3টে কালারে এসছে, আমার কাছে সিলভার কালারটা রয়েছে, এবং যেখানে ব্যাক সাইডটা পলিকার্বনেট হলেও এই পলিকার্বনেটটার মধ্যে একটা ম্যাট ফিনিশ আছে, যার ফলে এটা দেখতে প্রিমিয়াম লাগছে, এবং চট করে স্ক্র্যাচ এসে যাবে না এটাও মনে হচ্ছে। তবু ব্যাক কভার ইউজ করাই ভালো, তবে হ্যাঁ, দেখতে অবশ্যই নিঃসন্দেহে খুব ভালো। ঠিক একই রকমভাবে ওপোর ফোন মানে সেটার ফ্রন্টের ডিসপ্লে খুব সুন্দর হবেই, আর এখানেও ডিসপ্লে খুব ভালো আছে। 6.4 ইঞ্চি একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার মধ্যে একটা ছোট্ট পাঞ্চল আছে, 3.7 মিলিমিটার পাঞ্চল, যে পাঞ্চলটা আপনার চোখেই পড়বে না যখন আপনি মিডিয়া কনজিউম করবেন। ডিসপ্লের ব্রাইটনেস, ভিউইং অ্যাঙ্গেল সব কিছু খুব ভালো, এবং এই পাঞ্চলের মধ্যে একটা 32 মেগাপিক্সেল ক্যামেরা আছে। গতবারের F17 Pro এর সাথে এটাই মূলত তফাৎ। সেবার দুটো ক্যামেরা ছিল, 16 মেগাপিক্সেলের প্রাইমারি ছিল, এবার কিন্তু সেটাকে একবারে 32 মেগাপিক্সেল করে দেওয়া হচ্ছে। এবং এই 32 মেগাপিক্সেল করার ফলে ডিটেলস কি খুব বেশি ভালো কিছু আসছে? হ্যাঁ, আপনি যদি বিউটি মোড অফ করে রাখেন তাহলে ডিটেলস ভালো আসছে। এবং পোর্ট্রেট সেলফি, সেখানেও ওপো কিন্তু দারুণ কাজ করেছে। এই পোর্ট্রেট সেলফির ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানে আপনি ব্যাক সাইডে যে ব্যাকগ্রাউন্ডটা থাকছে সেটা বিভিন্ন রকমভাবে ব্লার সেট করতে পারবেন, এবং সেখানে নানা রকম এফেক্ট দিতে পারবেন। একদম সরাসরি ইনস্টাগ্রাম রেডি, অনলাইনে পোস্ট করার জন্য একদম রেডি ফটো। আর আমরা যে রিভিউয়াররা ক্যামেরা রিভিউ করতে গিয়ে বলি না যে এই ক্যামেরাটা ভালো, ওই ক্যামেরাটা খারাপ, যে ক্যামেরাটা একদম ন্যাচারাল ফটো তুলছে, যে ক্যামেরাটা স্কিন টোন, কালার সব কিছু ঠিকঠাক ম্যানেজ করছে, মানে মুখের কোথায় ব্রণ আছে, পিম্পল আছে সেটাও দেখা যাচ্ছে, সেই ক্যামেরাই ভালো। কিন্তু এই ডেফিনেশনটা, এই সংজ্ঞাটা বোধহয় দিনকে দিন বদলে যাচ্ছে। এখন ভালো ক্যামেরা বলতে অনেকেই এটা বোঝেন না। অনেকে এরকম ক্যামেরা কিনে তারপর হতাশ হন, আমাদেরকে বলেন যে কেন আপনি এরকম ক্যামেরা রেকমেন্ড করলেন। অনেকে ভালো ক্যামেরা বলতে এটাই বোঝেন যে ক্যামেরায় তোলা ফটো আপনি সরাসরি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন, এবং সেখানে আপনার মুখে পিম্পল দেখা যাবে না, দেখতে খুব সুন্দর লাগবে আপনাকে। তো বিউটি মোড সবাই চান এখানে। আজকের দিনে দিনকে দিন এরকম মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে।
তো তাদের জন্য ওপ্পোর এই ফোনটা আমি বলবো একদম ঠিকঠাক আছে, কারণ এখানে ক্যামেরাতে ফ্রন্টে সেলফি সত্যি খুব ভালো উঠছে এবং পোর্ট্রেট মোডও খুব সুন্দর কাজ করছে, পুরোপুরি সোশ্যাল মিডিয়া রেডি ফটো আপনি এখানে পাবেন। ব্যাক সাইডে আছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে বেশ ভালোভাবেই ফটো তোলা যাচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে না এবং ছবিতে ডিটেলস আরেকটু বেশি থাকলে ভালো হতো অবশ্যই, তবে লো লাইটে এই ক্যামেরা কিন্তু ভালোই পারফর্ম করেছে। ওপো আগে F17 সিরিজের থেকে এখানে সফটওয়্যার একটু ইমপ্রুভ করেছে, তার ফলে ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে নাইট ফটোগ্রাফি অবশ্যই ভালো হচ্ছে। ব্যাক সাইডের ক্যামেরাতে 4K-তেও ভিডিও রেকর্ড করা যাবে, এই অপশনটা দেখে আমার ভালো লাগলো। EIS এর সাপোর্ট আছে ভিডিওতে, সেক্ষেত্রে ব্যাক সাইডের ক্যামেরা আপনাকে খুব একটা হতাশ করবে না। 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, যেখানে ফিল্ড অফ ভিউটা অনেক বেশি, ছবি তুলে মজা লাগবে। যারা গ্রুপ সেলফি তোলেন, গ্রুপ ফটো তোলেন, তাদের জন্য এটা ভালো এক্সপিরিয়েন্স দেবে। আর ক্যামেরার পর আমরা বলবো এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন। আসুন আপনাকে একবার শুনিয়ে দেখিয়ে দিই। এছাড়া এখানে ডেডিকেটেড মাইক্রো SD কার্ড আর দুটো সিম আপনি একই সাথে ইউজ করতে পারবেন, অর্থাৎ একটা লম্বা চওড়া সিম কার্ড ট্রে আছে এর মধ্যে। 4310 mAh ব্যাটারি আছে, 30 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে, যার ফলে আপনাকে ব্যাটারি নিয়েও খুব একটা সমস্যায় পড়তে হবে না। যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, তাই আপনি একদিন ব্যাটারি ব্যাকআপ তো হেসে খেলে পেয়ে যাবেন, 1.5 দিন অবধিও পেয়ে যেতে পারেন মডারেট ইউজে। কল কোয়ালিটি, নেট সার্ফিং করতে গেলে ওয়াইফাইতে যে স্পিড হয় এবং সাউন্ডের প্রবলেম, এগুলো কোনোটাই আমি পাইনি। সব কিছুই ঠিকঠাক ছিল, এই দিক দিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে সফটওয়্যারও যথেষ্ট ভালো অপটিমাইজড, সেক্ষেত্রে ফোনটা ওভারঅল ভালো। তবে হ্যাঁ, এই ফোনটার দাম ইন্ডিয়াতে রাখা হয়েছে 6GB 128GBর জন্য, কত রাখা হয়েছে ডেসক্রিপশানে লিখে দেবো। আর তাছাড়াও একটা ভেরিয়েন্ট আছে যেটা 8GB 128GB, সেটার দামও ডেসক্রিপশানে লিখে দেবো। ওভারঅল এই দামে এই প্রসেসর না দিয়ে ওপো যদি আরেকটু ভালো প্রসেসর দিত আমরা খুবই খুশি হতাম। তবে হ্যাঁ, এই ফোনটা যারা নর্মাল ইউজ করবেন, ডে টু ডে লাইফে ইউজ করবেন, ভালো দেখতে ফোন যারা চাইছেন, যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাইছেন, ভালো কোয়ালিটির সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাদের জন্য এই ফোনটা চলতে পারে। তবে আপনাদের আমি এটাই বলবো, যদি আপনি বাজেট একটু বাড়াতে পারেন তাহলে Oppo F19 Pro প্লাস 5G সেই ফোনটার দিকে যাওয়াই বেটার। তো আজকের ভিডিওতে এর বেশি আর কিছু বলার নেই। ভিডিও কেমন লাগলো লাইক করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো বিদায়।